Palo. Rakre. কয় আপনারা যে হো হো করলেন তার লগে লগে এটা কেলে কে করলেন মানে তার এখানে ভক্ত এই যে দেখেন গান্ডা গায়ে হাত দিয়ে কিন্তু মিছিল শুরু করে দিছে জহির ভাই জহির ভাই তো এরা এরা হইল গান প্রেমিক মানুষ আজকে হয়তো আমার বাড়ি এই জায়গায় থাকলে আমারও ভক্ত হইতো তবে আমারও হবে আস্তে আস্তে হবে হবে আস্তে জহিরে কইতেছে আমি আমি নিজেই বলি মানে আমার ভক্ত আর কি তো যাই হোক এটা বিষয় না এটা স্বাভাবিক এই পাবলিক সিটির মাধ্যমে এগুলি থাকতেই পারে তবে জহির তোমারে একটা কথা কই আমি কথাটা হইল আমি বলছিলাম যে কোরআনের ভিতরে কোনো আউযুবিল্লাহ নাই আমি কোন দিক দিয়ে কথাটা বলছি এই কথাটা কিন্তু আগে বুঝতে হবে আচ্ছা এই যে ব্যানারটার মধ্যে প্রথম প্রথম কি লেখা ব্যানারটার মধ্যে ব্যানারটার উপরে কিন্তু সর্বপ্রথমই বিসমিল্লাহির রহমানির রহিম আছে এখানে কি আউযুবিল্লাহ আছে কি গো এই যে তোমার বাস্তব দেখাইলাম আচ্ছা পবিত্র কোরআন শরীফের মাধ্যমে এই প্রত্যেকটা সূরার আগে কোন আউযুবিল্লাহ নাই প্রত্যেকটা সূরার আগে আছে বিসমিল্লাহির রহমানির রহিম কি ঠিক না বে ঠিক কালি সূরা তাওবাটা সারা আর যত সূরা আছে সব সূরার আগে হইল বিসমিল্লাহির রহমানির রহিম এটা আমিও দেখছি আমিও জানি একবারে যে দেখি না এমন কোনো কথা না সূরা না হলে 98 নম্বর আয়াতে আছে কিন্তু এটা আছে পরে আছে এই কারণে আগে বলছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম এই হইল তোমার কথা আর আমি যে প্রশ্ন করেছিলাম এই যে আউট প্রশ্ন এটা তো তুমি কাজ দেই তুমি গেল না আমি জিজ্ঞাসি বাবার কাছে কতদিন রইছো তুমি কইছো শুকরানোর কথা তবে যাই হোক কথা বাড়াইলে অনেক বাড়ানি যায় তুমি তুমি জিতা আমার এই ঠোকা এই দিয়েলা এখন এর চাইতে আর কি কমো তোমারে আস্তে কারণ তারে বেশি কথা কইলে এই যে কেবল সর্দে বাইরানির কথা কইছে এটা কিন্তু বিয়াতু বিয়ালাপ এটা কিন্তু কোনো ভালো মানুষের কোনো আলাপ না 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 বড় বাইরে কথা কইতে না ঠিক আছে এটা আপনারা জ্ঞানী গুণী এখানে অনেক আছেন এই এইগুলি কিন্তু বিয়াতু বিয়ালাপ এই যে বেলাতে সর্দিয়া এই তুমি বাজানির জিনিসটাতে আবার মাথা কেলে গিয়া এটা তো তুমি বাজাও তুমি একজন যন্ত্রিক আমি কেন তোমার সাথে আমি ওই প্রতিযোগিতায় যাব প্রতিযোগিতায় গেলে এই প্রতিযোগিতায় আমি যাব কেন তুমি তো যাই বেহালাটা পরিষ্কারভাবে বাজাইতারো আমি ঠিক মতো কথাই বলতে পারি না অহংকার হইল পতনের মূল একটা জিনিস বাজাইতে পারলে অহংকার করা ঠিক না আমি জিত করলে আমিও কিন্তু করতে পারি যে তুমিও বাজাও আমিও বাজাই কিন্তু বাবারে আমি তো কিছুই শিখছি না আমি কি বাজাবো এগুলি অহংকার ভালো না এগুলি সারো সারা রাত্র তোমার উপদেশই আমি তোমারে দেয়া যাই তুমি মানলে মানো নাইলে না মানো আজকালের ভোলা মানে এই যে 15-20 বছরের ভোলা মানে একটু কমেই মানে এটাও কিন্তু আমি জানি তোমার বয়সটা আমার মনে হয় 30 হবে কিনা এটা আমার জানা নাই হইলে হইতেও পারে তবে যাই হোক এই যার জ্ঞান হয় না যার জ্ঞান হয় 9 বৎসরে তার 9 বৎসরেই হয় আর যার 9 বৎসরে জ্ঞান হয় না এর 40 পার হয়ে গেলেও জ্ঞান হবে না তবে তোমার 30 বৎসর তা হোক আর 40 বৎসর তা হোক ঠিক আছে তবে তোমার জ্ঞানের এখন পর্যন্ত শর্ট আছে আগে জ্ঞান অর্জন করো কয় আমি মুখস্থ কই বাবারে আমি তো মুখস্থ কই আমি তো সবকিছু তুমি একটা কথা বলছো তোমার কাছ থেকেও কিন্তু আমার অনেক কিছু শিকার আছে রে বাবা তোমার কাছ থেকেও আমার অনেক কিছু শিকার আছে আমি যদি তুমি সারা রাত্র একটা সারা রাত্র কথা বলছো আমি যদি একটা কথাও যদি আমার মেমোরির ভিতরে ঢোকাইতে পারি ইনশাল্লাহ আজীবন গ্যারেন্টি 40 বৎসর পর্যন্ত যদি আমি বাচ্চা থাকি 40 বৎসর পরে আমার জিগাইব জিগাইবার আমি পট করে কয়ে দেব কিন্তু
বাইরে তুমি এই যে ডায়রি উডিরি দিককে গান গাইতাছো, আল্লাহ না করো খালি একদিন ডায়রি পত্র কাতা পত্র কিচ্ছু নিতাম মন থাকতো না, পরে তুমি গানটা কেমনে গাইবা? কি সব কথা খালি নীরব তো হন না যে, কারণ আমি জানি যে আমি সত্য কথা কইলেও কিছু কিছু মানুষ সত্যটা মাইনে নিত না, কারণ এই যে তার ভক্ত আছে। তবে যাই হোক, এরপরেও তোমার প্রতি আমার দোয়া রইল, আমি পাগল মানুষ, আমি একজন অধম মানুষ, আমি কোনো বাউলও না, আমি কোনো শিল্পীও না, আমারে মানুষ ডাকে, মানুষের ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করি, যাই শিখছি না শিখছি গাওয়ার চেষ্টা করি, এই তো এইটুকুই আমি জানি। আর আমি ঠিকমতো গানও জানি না, ঠিকমতো কথাও জানি না, ঠিকমতো আমি যন্ত্র বাজাই পারি না, তুমি আল্লাহ রহমতে সবই পারো, প্রয়োজনে আমার দেশে শিল্পীরাও তোমার কাছে আমি ভাড়ায় আনে, তুমি জানো ভালো। একজনে কইতেছে কো আপনি তো চোখকেই দেখেন না, আপনি গান গাইবেন কি? কয় আর একজনে কইয়া দিলে হরে আপনি কইন কোনখান থেকে হুন জৈন হইন আইরা কইন, একজনে তো ভুল উঠিয়াই দি তারে, তো আমি আর কি কইম, তার কথা জবাব তো আমার দিতে হবে। তখন আমি বলছি যে দেখো, তুমি একজন জ্ঞানী মানুষ, তুমি যদি একটা তোমার কাছে যদি আমি একটা জিনিস জিগাই যে বাবারে আমি এটা জানি না, তখন তুমি যদি তোমার ভিতরে যদি চৈতন্য জ্ঞান যদি তোমার ভিতরে থাকে, অবশ্যই তুমি আমাকে সঠিক শিক্ষাই দিবা, আর যদি আমাকে ভুল শিখাও তুমি কুকুরের চেয়েও আরো নিকৃষ্ট। অহংকার কইরো না, এইসব ভালো না। কণ্ঠস্বর থাকিলে শিল্পী, ওরে কণ্ঠস্বর থাকিলে শিল্পী, না থাকিলে কিছুই নাই, শিল্পীর জীবনে মূল্য নাই, কণ্ঠস্বর থাকিলে শিল্পী, কণ্ঠস্বর থাকিলে শিল্পী, না থাকিলে কিছুই নাই রে, না থাকিলে কিছুই নাই, শিল্পীর জীবনের মূল্য নাই, ইতিহাসে পাই হাজার ধন্যবাদ পাইলা, ভক্তদের
গানটা আমি গাইছি শুধু তার তার জন্য কণ্ঠস্বর থাকিলে শিল্পী না থাকিলে কিছুই নাই শিল্পীর জীবনে মূল্য নাই সারা জীবন গান গাইলাম হাজারো ধন্যবাদ পাইলাম ভক্তদের মন জোগাইলাম সোনার দেহ করলাম ছাই গান গাইলেই গায়কি ভালা ঠিক থাকিলে তাল লয় গলা যদি তাল লয় গলাটা যদি ঠিক থাকে তাইলেই ভালো কয় যে তার গায়কিটে ভালো একদিন যদি তুমি গান না গাইতে পারো তাহলে কই যে এটা কি শালা কই শালা রে আনছে গান গাইতারে না তে মানুষ আগে এই কারণে এখানে কিন্তু ফিনিশিংও কিন্তু দেওয়া আছে মিটাইব প্রেম পিপাসা যা করে মালিক ভরসা এই হবিলের মনের আশা পুরাইব বাসনা তাই শিল্পীর জীবনে মূল্য নাই এখন আমি টান দিছিলাম গানের মধ্যে এইটাও বিপদ যে টান বলি সুরির টান তুমি একজন শিল্পী মানুষ তোমার মুখ দিয়ে কথাটা সাজে না সুরির টান কুন্ডা মানুষ আমাকে সুরির টান কইব বইলিয়াই একবার দিছি সাইডটা গুন্ডা আর একবার দিছি ডাইরেক্ট জাগাত কারো ইয়ে থাকিয়া কি আপনারা দেখছেন না এ বাজাচ্ছে একটু বাজা আস্তে আস্তে বাজাইছে বন্ধুর বাড়ি আমার বাড়ি রে বন্ধুর বাড়ি আমার বাড়ি রে মধ্যে প্রেমের নদী আচ্ছা এখানে কি কোনো সুরির টান আছে জহির তুমি আমাকে চিনো আমাকে জানো কিন্তু শিল্পী মানুষ হইয়াও জিতনের জন্যই কথাটা বলা তোমার ঠিক হয় নাই এটা আমার একটা সাধনা এটা আমার সাধনা তুমিও তুমিও শিখো একবার দেখো কি অবস্থাটা যে হয় তোমার বেটা খাইটা গান করি খাইটা ছিটারি গান আমি করি না গান কি এইটাই গাইতাম না আরেকটা আরেকটা কামু ওই রাজাই তে দে নাই পাখা পাখা নাই উড়িয়া যাইতাম রহলাম ইনসা ভাবিনি রে মরি বন্ধু ওর তীরিতে শোভা সাকাশি দূর
ফকিরে দুঃখে মরি বুক ছিড়িয়া দুঃখের কথা কইতে না আর পারি রে কইতে না আর পারি ওরে মনের জ্বালা মনে লইয়া দুঃখে দুঃখে মরি প্রাণ খুলিয়া দুঃখের কথা কইতে না আর পারি রে কইতে না মনে দাদা উস্তাদ বিদ জইলা মোরে
করেছিলাম সাথী তুই জনে সাথে অনেক শিল্পীর ডুয়েট গান দেখেছেন ঠিক না ছোট আমার হবিল ভাই আমি ইচ্ছা করে আজকে আপনার সাথে এই গানটা ডুয়েট গাব আপনার গাইতে কষ্ট হইতেছে আমি আপনার একটু সহযোগিতা করব আমি আমি অনেক শিল্পীদের সাথে ডুয়েট গান করেছি ছোট টেলিভিশনের পর্দায় কোন টেলিভিশন চ্যানেলে কোন বাউল স্টেজে অনেক জায়গায় অনেক ফিমেল সিঙ্গারদের সাথে আমি ডুয়েট করেছি কোন পুরুষ শিল্পীর সাথে আমি ডুয়েট গান করি নাই তবে আপনার সাথে আমি গাইব এই গানটা আপনাকে সহযোগিতা করার জন্য দুইজনে একসাথে গাইব কারণ আমরা একসাথে অনেক কথা কাটাকাটি করেছি কেউ ভালো বলেছে কেউ মন্দ বলেছে দিন শেষে আমরা দুজনেই বাউল তবে মইরে গেলে যেন স্মৃতি থাকে যে আপনার সাথে আমার একটা গান আছে আপনাকে আমি একটু হেল্প করব আপনি নিচে গাইবেন আমি আপনাকে উপরে একটু হেল্প করব ওরে ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি ভালোবাসার মানুষ আমি ফেলেছি আজ আমি একা হইয়া গেছি একা হইয়া গেছি আজ আমি বড় একা হইয়া গেছি একা হইয়া গেছি সেজে অনেক দূরে সেখান থেকে কেউ কোনদিন আর আসে না ফিরে হঠাৎ করে চলে গেল তুমি অনেক দূর
গ্রাম থেকে কেউ কোনো দিন বাসার চানার আসে না ফিরে আমার দেখার কেউ রইল না আমি কেমন আছি আমার দেখার কেউ রইল না আমি কেমন আছি আমার দেখার কেউ রইল না আমি কেমন আছি ভালোবাসার মানুষ আমি
গেছি একা হয়ে গেছি আজ আমি সম্পর্কে আমি বলতে চাই না আমি বলতে চাই এটাই জহির পাগলা সেও আপনাদের মানুষ আমিও আপনাদের মানুষ আমার কথাই পর্যন্ত না আমি খুব খারাপ মানুষ আপনি কেতে নাইন পোলাপাইনের লগে লাগতে আমার বুঝে আসে না আপনি বুঝাও আপনি আমার সাথে লাগতে আইন হ্যাঁ আমি টান দিলে ভাই আমি গান টান দিলে একখানি ক্ষেত ঘুরাইতে পারি দুইটা গানের অনুরোধ আছে ভুলে যাব আমিও ভেবেছি আমার মাইনুল ভাই আমার যে যে ছেলেরা এই গানটার জন্য বলছে আমি আশা করব ছোট আজকের কমিটি আপনাদের অনেক সময় নষ্ট করেছি আমরা তবে আমি আশা করব হবিল ভাই আমাকে যে কথা বলেছেন আমি অহংকারী এই সেই ইত্যাদি আশা করি ওনার ভুলগুলো উনি বুঝবে আগামীতে আমাকে এই কথাগুলো বলার জন্য উনি অনুতপ্ত হবে আমি আশা রাখি আমার প্রতি যে ওনার ভুল চিন্তাধারা ছিল এগুলো দূর হবে যদি মহান আল্লাহ ওনার সহায় থাকে আর না হইলে কিছু করার নাই
গান ধরেন তুমি তো আমার গিয়ে গিয়ে গিয়েছো ভুলে ওগো বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি তোমায় ভুলে যাব আমিও ভেবেছি তুমি যেদিন বললে আমি তোমার কেউ না তুমি যেদিন বললে আমি তোমার কেউ না কত যে চোখে জলে ভেসেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু কি বুঝাইছে ও সাকাইতো যায় আচ্ছা যান আরায়েন না তুমি যেদিন বললে ভুলে যেতে তোমাকে তুমি যেদিন বললে আমি তোমার কেউ না কত যে চোখে জলে ভেসেছি আজও কি তোমার ভুলতে পেরেছি ও বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি সবাই তো সব কিছু করিতে পারে না হৃদয়হীন কখনো ভালোবাসতে জানে না সবাই তো সব কিছু করিতে পারে না হৃদয়হীন কখনো ভালোবাসতে জানে না যখন জেনেছি হৃদয়হীন তুমি যখন জেনেছি আমি হৃদয়হীন তুমি নিজেকে নিজেই মেরে ফেলেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু আজও কি তোমার ভুলতে পেরেছি Thank you.
আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই দুঃখ কেবল একটাই বন্ধু আমায় চিনতে পারো নাই তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই দুঃখ কেবল একটাই বন্ধু আমায় চিনতে পারো নাই তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও ব্যথাকে আপন করে নিয়েছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি কাগজের লেখা যিনি ছিঁড়া পাতানোটি ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু পাতা ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা বলে তা জল দেওয়ান তোমার জন্যে আমার গা বলে তা জল দেওয়ান তোমার জন্যে আমার গান স্মৃতিটুকু নিয়ে বেঁচে আছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু আজও কি তোমায় ভুলতে পেরেছি তুমি যেদিন বললে ভুলে যেতে তোমাকে তুমি যেদিন বললে ভুলে যেতে তোমাকে কত যে চোখের জলে ভেসেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু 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 ভুলে যাব আমিও ভেবেছি শুধু পাতা ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা বলে তা জল দেওয়ান তোমার জন্যে আমার গা
বলি তাজুল দেওয়ান তোমার জন্যে আমার গান স্মৃতিটুকু নিয়ে বেঁচে আছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু আজ কি তোমায় ভুলতে পেরেছি তুমি যেদিন বললে ভুলে যেতে তোমাকে তুমি যেদিন বললে ভুলে যেতে তোমাকে কত যে চোখের জলে ভেসেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু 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 ভুলে যাব আমিও ভেবেছি আপনাদের অনেক অনুরোধের গান তো গাইলাম আপনাদের চাওয়া গান গাইলাম এবার আমার পছন্দের কিছু গান আমি গাইব মোল্লাবাড়ির আসেল ভাই আমাকে অনেকগুলো টাকা পুরস্কার দিয়েছেন একটা শেষ দেন হ্যালো একটু হাই পার্ট অল্প একটু দেন আমি ভুলি ভুলি আমি যতই বলি আলী আকবর শাহ আমার ততই বারে যন্ত্রণা রিজভি বাবা আমি যে আর সইতে পারি না ভুলি ভুলি যতই বলি রে ওরে আরস ততই বারে যন্ত্র না বন্ধু আমি যে আর সইতে পারি না আরে ও আমার দরদি রে বন্ধু রে আমি যে আর সইতে পারি না তুমি তো ভুলিয়া গেছো পাষাণ বান্ধা বুকে আমার রাহাত সাগো তোমার চোখে আসে না জল আমার দুঃখ দেখে তুমি তো ভুলিয়া
গেছো রে বন্ধু পাশান বান্ধা বুকে আমার আকবর সারে তোমার চোখে জলাশে না আমার দুঃখ দেখে বিষমা খাইয়া তীরের মুখে সৈয়দ শাহ কলিজা করলো ফানা বন্ধু বিষমা খাইয়া বিষমা খানু তীরের মুখে বন্ধু আমি যে আর সইতে পারি না আরে ও আমা বন্ধু আরে ও আলী আকবর শাহ বন্ধু আমি যে আর সইতে পারি না জল কালো বন্ধু আমা মিষ্টি মুখের কথা আলী আকবর সাগো এক মুহূর্ত না দেখিলে প্রাণে লাগে ব্যথা আমার প্রাণে লাগে ব্যথা রে কাজল কালো বন্ধু রে আমা মিষ্টি মুখের কথা আমার সৈয়দ শাহ রুহুল শাহ বাবা এক মুহূর্ত না দেখিলে প্রাণে লাগে ব্যথায় আমার অন্তরে বি রহের চিতারে আমার অন্তরে বি রহের চিতা ওরে চিতা জল ঢালিলেও নিভে না বন্ধু আমি যে আর সইতে পারি না আরে ও আমার আলী আকবর শাহ গো বন্ধু আমি যে আর সইতে পারি না
ওরে বন্ধু তুমি তো ভুলিয়া গেছো রে পাষাণ বান্ধা বুকে বন্ধু তোমার চোখে জলাশে নাই আমার দুঃখ দেখে তুমি তো ভুলিয়া গেছো রে বন্ধু পাষাণ বান্ধা বুকে আলী আকবর সাগো তোমার চোখে জলাশে নাই আমার দুঃখ দেখে বিষমা খাইয়া তীরের মুখে পরাই আমার কলিজা করছে ফানা বন্ধু বিষমা খানু তীরের মুখে ওরে আমার কলিজা লোফানা বন্ধু আমি যে আর সইতে পারি না আরে ও আমার প্রাণ বন্ধু রে ও বন্ধু আমি যে আর সইতে পারি আরিনা যত ব্যথা লুকাইয়া রাখছি আমার আমার বুকেতে চাপাইয়া একবার যদি দেখতি রে যাইতি জ্বলিয়া আপুরিয়া যেই বেথা রাই খাচ্ছি রে আমা আলী আকবর শাহ বুকেতে চাপাইয়া বন্ধু একবার যদি বুঝতে যাইতে জ্বলিয়া আপুরিয়া ওই চরণে মাথা দিয়া ওরে সরকার সান্তনার বন্ধু ওই চরণে বুক ভাসাইতো খের জল দিয়া ওরে সরকার আবুল পাইতো সান্তনা বন্ধু আমি যে আর সই আরে ও আমার রেজবি মাওলা রে সৈয়দ শাহ আমি যে আর সইতে পারি না তারে ভুলি ভুলি যতই বলি ¡Gracias!
আলী আকবর সাগো বন্ধু আমি যে সইতে পারি আগো তোমার চোখে জলাশে নাই আমার দুঃখ বিষ মাখাইয়া তীরের মুখে বিষ্মা খানু তীরের মুখে ওরে আমার কলিজাক লোফানা বন্ধু আমি যে আর সইতে পারি না আরে ও আমার প্রাণ বন্ধু রে ও বন্ধু আমি যে আর সইতে পারি যত ব্যথা লুকাইয়া রাখছি আমার আমার বুকেতে চাপাইয়া একবার যদি দেখতি রে যাইতি জ্বলিয়া আপুরিয়া যেই বেথারাই খাচ্ছি রে আমা আলী আকবর শাহ বুকেতে চাপাইয়া বন্ধু একবার যদি বুঝতে যাইতে জ্বলিয়া আপুরিয়া ওই চরণে মাথা দিয়া ওরে সরকার আবুল পাই সান্তনার বন্ধু ওই চরণে বুক ভাসাইত খের জল দিয়া ওরে সরকার আবুল পাইত সান্তনা বন্ধু আমি যে আর সই আরি না আরে ও আমার রেজবি মাওলা রে সৈয়দ শাহ আমি যে আর সইতে পারি না তারে ভুলি ভুলি যতই বলি দরদিয়ারে আমার আলী আকবর সাগো বন্ধু আমি যে সইতে পারি আনের কথায় ভাষায় ভুল ত্রুটি অবশ্যই হয়েছে সবাই দয়া করে
কারণ নিজের ছোট ভাই কারণ নিজের সন্তান হিসাবে আমাকে ক্ষমা করবেন আর ওই শিল্পীর জন্যই আপনারা দোয়া করবেন আমার কাছে দুইটি গানের কমিটি থেকে দুইটি গানের অর্ডার আছে তো আমি এই দুইটি গানই করব এরপর দয়া করে maaf করবেন আসলে মানে অন্যান্য মঞ্চে গান করলে হয়তো অতিরিক্ত 3টা 3:30টা এর মাধ্যমেই কিন্তু অনুষ্ঠান মানে মানুষ থাকে না এখানে যে পর্যন্ত মানুষ রইছে সারা রাত্রই মানুষের সমাগম আজকের যে গানের যে পরিবেশ মঞ্চের যে পরিবেশ অত্যন্ত ভালো কারণ এরকম পরিবেশ সচরাচর কিন্তু মিলে না তা ধন্যবাদ সকলকে মসজিদে দিচ্ছি আজান সামনে মোদের দোকান মসজিদে দিচ্ছি আজান সামনে মোদের দোকান মন করে আনজান কি যে করি বিবেক করে লাগছে মারামারি তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি বিবেক করে লাগছে মারামারি
ধারে ধারে কেউ বলে না দেখছি গো তারে কইরা বেড়াই নদীর কূলে যাহার ধারে কেউ বলে না দেখছি গো তারে ভুইরা বেড়াই নদীর কূলে অন্তরার ধন রতন
নারী এখন মানে এটা কাইটা গেছে কাইটা গেছে তবে যাই হোক এই সেও যেন ভালো থাকে আমিও দোয়া করি তার জন্য আর সেও যেন আমার প্রতি দোয়া করে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু